র্যাম পাখির ডিম বাচ্চা উৎপাদন পদ্ধতি অন্য পোষা পাখিগুলোর থেকে অনেকটাই আলাদা। আজকের এই ভিডিওতে আপনি দেখবেন র্যাম পাখির প্রজননের 5টি গুরুত্বপূর্ণ ধাপ। যদি এই 5টি নিয়ম ফলো করে আপনি র্যাম পাখি পালন করতে পারেন, তবে আপনার পাখিগুলো দিয়েও ডিম বাচ্চা উৎপাদন করাতে পারবেন। নাম্বার 1, প্রথমে আসে ছেলে মেয়ে নির্ধারণ। প্রজননের প্রথম ধাপটি এটি। র্যাম পাখির ছেলে মেয়ে নির্ধারণের জন্য অন্যান্য পাখির জেন্ডার নির্ধারণের যে পদ্ধতি, এটা তার থেকে অনেক বেশি সহজ। খালি চোখে দেখেই আপনি বলে দিতে পারবেন কোনটা ছেলে পাখি আর কোনটা মেয়ে। ছেলে পাখিগুলোর বডি কালার বেশি উজ্জ্বল হবে, আর মেয়ে পাখিগুলোর বডি কালার বেশ হালকা রঙের হবে। আপনি এই দুইটা পাখির মধ্যে যে পাখিটার পিঠের মধ্যে লাল অংশ বেশি দেখছেন, এটাই হলো একটা ছেলে পাখি। সো এটা অনেকটা মোরগ মুরগির মতো। মোরগ যেমন উজ্জ্বল টাইপের হয় এবং মুরগিগুলো একটু হালকা কালারের হয়, এটার মধ্যেও ঠিক একই কেস। আপনি খালি চোখে দেখেই বুঝতে পারবেন যে পাখিগুলোর মধ্যে রঙটা বেশ গাঢ় এবং রঙগুলো বেশ উজ্জ্বল টাইপের, লাল বা খয়েরি এই ধরনের উজ্জ্বল টাইপের যে রঙগুলো, এগুলোই হলো মূলত ছেলে পাখি। এটা হচ্ছে একেবারে সহজ পদ্ধতি। তবে এটা প্রপার বয়স হওয়ার আগে আপনি বুঝতে পারবেন না, শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পাখির ক্ষেত্রে এটা আপনি নিশ্চিত হতে পারবেন। এই পাখিটির ব্রিডিংয়ের দ্বিতীয় ধাপ হলো এদের খাঁচার মাপটা সঠিকভাবে নির্ধারণ করা বা খাঁচার সেট আপ। র্যামকে তুলনামূলক একটু বড় সাইজের খাঁচা ব্যবহার করতে দেয়া হয়। এদের জন্য ব্যবহৃত খাঁচা সর্বনিম্ন সাইজ হলো দৈর্ঘ্যে 3 ফিট, প্রস্থে 2 ফিট এবং উচ্চতায় 2 ফিট। এরকম সাইজের একটি খাঁচায় আপনি এক জোড়া র্যাম পাখি রাখতে পারবেন। তবে অবশ্যই ব্রিডিং বক্স বাইরে হবে। ব্রিডিং বক্স ভেতরে দিয়ে ব্যবহার করতে চাইলে অনেক বড় খাঁচার প্রয়োজন হবে। আপনি যদি বাজার থেকে এরকম 3 ফিট দৈর্ঘ্য, 2 ফিট প্রস্থ এবং 2 ফুট লম্বা একটা খাঁচা সংগ্রহ করতে চান, তবে 6 থেকে 800 টাকার মধ্যে কিনতে পারবেন। তাছাড়া পাখির খাঁচার ভেতরে পাখির বসার জন্য একটা করে কাঠের তৈরি হ্যাঙ্গার দিতে হবে। এক্ষেত্রে আপনি কাঠের গোল ডালও ব্যবহার করতে পারেন কিংবা চারকোনা হ্যাঙ্গারও ব্যবহার করতে পারেন। এখানে মূলত চারকোনা হ্যাঙ্গারই ব্যবহার করা হয়েছে, কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে গিয়ে কাঠের যে ডালটা আপনি ব্যবহার করবেন সেটা যদি গোল হয়, সেটা সবচেয়ে ভালো হয়। তবে এরকম চারকোনা হলেও প্রবলেম নেই। এরপর আসে তৃতীয় নাম্বারটি, এবং এটি হলো ব্রিডিং বক্স। র্যাম পাখির ব্রিডিং বক্স পুরোপুরি রিংনেক টিয়া পাখিগুলোর জন্য যে বক্স ব্যবহার করা হয় সেটার মতোই। এটা অন্যান্য পাখি যেমন লাভ বার্ড, ককাটেল বা বাজরির জন্য যে ব্রিডিং বক্সগুলো ব্যবহার করা হয় এইগুলোর মতো না। মানে এগুলোর মতো বর্গাকার চারকোনা বক্স না, চারদিকে সমান এই ধরনের বক্স না। এদের জন্য যে বক্সটা ব্যবহার করা হয় এইটা হয় লম্বা প্রকৃতির, মোটামুটি 1.5 ফিটের মতো লম্বা এবং 1 ফিটের মতো চওড়া জায়গা আছে ভেতরে। এরকম একটা ব্রিডিং বক্স হলেই আপনি এটার মধ্যে এই পাখিটাকে ব্রিড করাতে পারবেন। তবে অবশ্যই এটার উচ্চতা স্বাভাবিক ব্রিডিং বক্সের থেকে বেশি হতে হবে, মানে গভীরতাটা বেশি হতে হবে। এরপর আসে ব্রিডিং সিজন। এই পাখিটির ব্রিডিং সিজন মূলত আগস্ট মাস থেকে শুরু হয় এবং এপ্রিল মার্চ বা এই সময়টা পর্যন্ত চলে, মার্চ এপ্রিল পর্যন্ত চলে। মানে শুধুমাত্র অতিরিক্ত গরমের যে 4টা মাস, এপ্রিল মে জুন জুলাই, এই 4টা মাস বাদে সারা বছর এদের ব্রিডিং করানো যায়। তবে যখন বাইরে বৃষ্টির আবহাওয়া বেশি থাকে, মানে বৃষ্টি হওয়া যখন শুরু হয়, তখন এরা ব্রিড করতে শুরু করে। বিশেষত এদের বৃষ্টির গন্ধটা খুব আকর্ষণীয়। এটা যখন বৃষ্টির গন্ধ পায় তখন এরা ব্রিডিংয়ের জন্য উদ্বুদ্ধ হয়। আমরা যদি এদের ডিম পাড়ার ক্যাপাসিটির কথা বলি, তবে অ্যাভারেজে একটা পাখি গড়ে 3টি থেকে 8টি পর্যন্ত ডিম দিতে দেখা যায়। ডিম ফুটে বাচ্চা হতে 20 থেকে সর্বোচ্চ 25 দিনের মতো সময় লাগে। এটা অবশ্য প্রথম ডিম থেকে লাস্ট ডিমের বয়সের উপর একটা বিষয় ডিপেন্ড করে। আর বাচ্চাগুলো মোটামুটি 4 মাস বয়স হলে নিজের থেকে উঠতে শেখে এবং পুরোপুরি চলাচলের যোগ্য হয়। তখন মা বাবা থেকে এদেরকে আলাদা করা যায়। এবার আমরা জানব র্যাম পাখির ব্রিডিংয়ের লাস্ট ধাপ, যেটা হলো পাখির ডিম পাড়ার লক্ষণ। মূলত র্যাম পাখির ব্রিডিং বক্সের ভেতরে কাঠের গুঁড়ি দিতে হয়। নর্মালি লাভ বার্ড অথবা ককাটেলের বক্সের ভেতর 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাঠের গুঁড়ি দেয়া হয়, বা এটা যদি আপনি না দেন তবুও চলে। কিন্তু র্যাম পাখির ক্ষেত্রে এদেরকে ব্রিড করাতে হলে এদের ব্রিডিং বক্সের ভেতর প্রায় 4 ইঞ্চি সমপরিমাণ গভীর করে কাঠের গুঁড়ি দিতে হবে। পাখির যখন ডিম পাড়ার সময় হবে তখন এরা এইগুলো একটা কর্নারে জড়ো করতে শুরু করবে। ওরা পা দিয়ে খামছে খামছে কাঠের গুঁড়োর মাঝখানে একটা গর্ত করার চেষ্টা করবে এবং একটা কর্নারে তারা স্তূপের মতো উঁচা করে ফেলবে। যখন আপনি এই কাজটা করতে দেখবেন, মানে ওদেরকে এই কাঠের গুঁড়ির মাঝখানে একটা গর্ত করে একটা সাইডে গুঁড়িগুলো উঁচু করে রাখতে দেখবেন, তখন বুঝতে পারবেন ওরা কিছুদিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে।
সো এই 5টি নিয়ম হলো ওদের ব্রিডিং প্রপারলি করানোর জন্য ব্যবহৃত হয়। তাছাড়া এই পাখিগুলোর ব্যাপারে বেশ কিছু সাবধানতা আপনাকে মানতে হবে, তা না হলে এই পাখিগুলো পালনের সময় আপনি এদেরকে বাঁচিয়ে রাখতেই পারবেন না। এটা বেশ কঠিন হয়ে যাবে যদি আপনি সঠিক নিয়মগুলো না জানেন। তো আসুন আমরা এদের ব্রিডিংয়ের আগের সাবধানতাগুলোও জেনে নিই। র্যাম পাখি পালনের একটা বড় সমস্যা হলো এরা খুব বেশি সেনসিটিভ হয়। এই পাখিগুলো অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় পাখির ডিমে তা দেওয়া অবস্থায় মরে রয়েছে। তাই আপনি র্যাম পালন করলে এদের খাঁচা এমন জায়গায় রাখবেন যেখানে তাপমাত্রা তুলনামূলক ঠান্ডা থাকে। পাখিকে অতিরিক্ত গরমে মাঝে মাঝেই হালকা একটু করে পানি স্প্রে করে দেবেন। এদের একটা বড় সমস্যা হলো যখন খুব বেশি পরিমাণে গরম পড়ে তখন এরা যদি অতিরিক্ত পরিমাণে নাড়াচাড়া করে তখন এদের মারা যাওয়ার চান্স থাকে। ধরুন আপনি খাঁচা থেকে পাখিগুলোকে ধরতে গেলেন এবং হঠাৎ একটা পাখি রুমের মধ্যে বের হয়ে উঠতে শুরু করলো। এক্ষেত্রে রুমের এক পাশ থেকে আরেক পাশ দৌড়াদৌড়ি উড়াউড়ি করতে করতে যখন আপনি পাখিটাকে ধরবেন, এক্ষেত্রে অনেক সময় এমনও দেখা যায় ধরার সাথে সাথে ওদের হার্টবিটটা এত পরিমাণে বেড়ে যায় যে পাখিগুলো স্ট্রোক করে মারা যায়। সো এই পাখিগুলো বেশ সেনসিটিভ, তাই খুব সাবধানতার সাথে এদের পালন করবেন। এই সমস্ত কিছু মাথায় রেখে গরমের সিজনে আপনি পাখিগুলোকে দিয়ে ব্রিডিং করাবেন না, কারণ গরমের সময় ব্রিডিং করলে ওরা ডিম পারলে সেই ডিমে তা দেওয়ার জন্য বক্সের মধ্যে বসে থাকে, যেটার মধ্যে অতিরিক্ত তাপমাত্রা থাকে বলে অনেক সময় মা পাখিগুলো মারা যায়। এজন্য আপনি গরমের এই 4টা মাস, এপ্রিল মে জুন জুলাই, এই 4টা মাস আপনি অপেক্ষা করেন, তারপর এই পাখিগুলোকে ব্রিডিংয়ের জন্য দিন। এই পাখিটির আরও একটা বৈশিষ্ট্য হলো এরা গোসল করতে বেশ পছন্দ করে, আর গোসল না করালে এরা শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার চান্স থাকে। এসব কারণে এদেরকে প্রতিদিন আপনি গোসলের পানি দিয়ে রাখবেন। মোটামুটি 1 ইঞ্চি গভীরতার কোনো পাত্রের মধ্যে ওদেরকে পানি দিয়ে রাখবেন। পাখিগুলোর যখন মনমর্জি হবে তখন ওরা নেমে গোসল করবে, আবার সেটা পরবর্তী সময়ে ফেলে দেবেন। মানে আপনি দুপুরের টাইমটাতে ধরেন 2 ঘন্টার জন্য পানিটা দিয়ে রাখলেন, পাখির প্রয়োজন মতো তারা সেখানে গোসল করলো, আপনি 2 ঘন্টা পর ওই পানিটা ফেলে দেবেন। এইভাবে ওদেরকে আপনি গোসলের ব্যবস্থা করে দিতে পারেন। তাছাড়া ব্রিডিংয়ের জন্য এবং পাখিটাকে সবসময় সুস্থ সবল রেখে ডিম বাচ্চা উৎপাদন করানোর জন্য ওদেরকে আপনার সপ্তাহে 2-4 দিন করে কোনো না কোনো ভেজিটেবল বা কোনো না কোনো ফল ফ্রুটস অথবা এগ ফুড বা সফট ফুড, এই জিনিসগুলো বানিয়ে বানিয়ে খেতে দিতে হবে। এগুলো পাখির জন্য খুব প্রয়োজনীয়। তাছাড়া ওদের বিভিন্ন রকমের মিনারেল ব্লক, তারপর ক্যাটেল ফিশ বোন এবং যদি ক্যালসিয়ামের ঘাটতি দেখেন সেক্ষেত্রে ক্যালপ্লেক্স জাতীয় ক্যালসিয়ামের ওষুধগুলো খাওয়াতে হবে। যদি শারীরিকভাবে দুর্বল হতে দেখেন বা পাখিকে শুকিয়ে যেতে দেখেন তবে মাঝে মধ্যে এদেরকে একটু একটু মাল্টিভিটামিনও খাওয়াতে হবে। তাছাড়া আপনি মাল্টিভিটামিনের অল্টারনেটিভ হিসাবে সজনে পাতাটাও ওদেরকে মাঝে মাঝেই খেতে দিতে পারেন। ডাইরেক্ট সজনে পাতা একটা পাত্রের মধ্যে দিয়ে ওদেরকে দিয়ে রাখলেন, ওরা যতক্ষণ খুশি ওইটা খেলো। এটা করলে পাখির শরীরের যে ভিটামিনের ঘাটতিগুলো সেগুলো দূর হয়ে যাবে। সর্বোপরি আপনি যদি প্রপার খাবার দাবার, প্রপার ডায়েট, প্রপার বাসস্থান এবং প্রপার যত্ন ওদের জন্য করতে পারেন, সেক্ষেত্রেই শুধুমাত্র আপনি আপনার পাখিগুলো থেকে ডিম বাচ্চা আশা করতে পারেন। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই ধরনের ভিডিও রেগুলার আপলোড করি।